গাইস অবশেষে আমরা চলে আসলাম বেলুড় মঠে। তো দেখতে পাচ্ছেন যে আমরা এই যে মেইন রোডটা, এই রোডটা ধরেই আসলে বেলুড় মঠের গেটে যাওয়ার রোড। আর একটু সামনে গেলে আমরা পৌঁছে যাব বেলুড় মঠে, দেখতে পাচ্ছেন। তো আচ্ছা, এইটা কি ভবন? এটা কি ওই ইয়েসে মানে লোক থাকার হোটেলের মতো নাকি? এটা হোটেল, এটা রেস্ট হাউস নাকি? মানে যে এখানে যারা আসে তারা এখানে থাকে, এরকম কোনো বিষয়? এখানে কি লেখা ছিল কি আমি তো দেখলাম না, যাই হোক পরে দেখে নেবো ওটা। ঠিক আছে, দেখব। আর এইটা হচ্ছে মিউজিয়াম, এটা ভেতরে ঢোকা যায়, দেখা যায় টিকিট কেটে। হ্যাঁ, দেখবো। আগে ভিতর থেকে আসি। এখানে নিয়ম কারণটা অনেক কড়া, সেটা হচ্ছে জুতো রাখলাম, এখন হাত ধুতে হবে, হাত ফাত ধুয়ে তারপর যেতে হবে, এই হচ্ছে এখানকার নিয়ম। আমার চ্যানেলে ঢুকবে, দেখবে বাংলাদেশের অনেক কিছু দেখতে পারে। আর বাংলাদেশের কথা, হ্যাঁ, মগবাড়ি বরিশাল। তো গাইস মোরা কিন্তু বরিশাল দিয়ে আইছি, গাইস মোরা কিন্তু বরিশাল দিয়ে আইছি। এটা আমরা একটু ভিডিও করতেছি মানে আমরা যেখানে আসছি এটা ভিডিও করছি। ও বাংলা নেই বুঝতে, বাংলা বোঝে না মনে হয়, বাংলা বোঝে না মনে হয়। তো গাইস অবশেষে একদম ফাইনালি চলে আসলাম বেলুড় মঠের সামনে। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এটাই হচ্ছে বেলুড় মঠ। তো আমরা ভিতরে প্রবেশ করব, মানে সামনের গাছগুলো দেখতে পাচ্ছেন, মানে ফুলের এইগুলো কত সুন্দর। তো আমরা ভিতরে যাব এবং ভিতরটা ঘুরে দেখব। তো এই হচ্ছে আসলে এরিয়াটা, অনেক বড় একটা জায়গা নিয়ে আসলে বেলুড় মঠের স্পেসটা। তো সামনেই আসলে গঙ্গা নদী, আমরা সেই গঙ্গা নদীর পাড়ে যাব এবং দেখাবো। তো চলো আমরা এখন ভিতরে যাব। ভিতরে কি ক্যামেরা অ্যালাউ আছে? তো দর্শক, আমরা বেলুড় মঠ থেকে ভিতর থেকে বের হলাম। তো আসলে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরটা দেখাতে পারলাম না। তো এখন আমরা চলে যাব একদম গঙ্গা নদীর পাশে। তো মানে আমরা মানে এই পরিবেশটা আসলে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ, যে অসম্ভব সুন্দর একটি জায়গা। তো আমরা যে বেলুড় মঠে আছি এর ওপারেই দক্ষিণেশ্বর, মানে এখান থেকে লঞ্চে ওপার গেলেই দক্ষিণেশ্বর মন্দির। তো আমরা সেখানেও যাব। তো এই হচ্ছে গঙ্গার পাড়ের যে রাস্তাটা, মানে একদম সোজা চলে গেছে গেটের দিকে। আর এপাশে দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন মানে গাছের ছায়ায় বসে আছে, মানে খুব সুন্দর একটি জায়গা। যদি আপনারা এখানে আসেন, মানে বাংলাদেশ থেকে যারা আসবেন এখানে যদি আসেন, তো ভালো একটা জায়গা পাবেন ঘোরাফেরার জন্য।
হাওড়া ঘোরা যাবে না, হাওড়া তো কলকাতার ভিতরেই। হ্যাঁ তো গাইস আমরা মানে সেই সুদূর বাংলাদেশ থেকে আসার পরে এই মানে কলকাতায় আসার পরে একজন টিকটকার পেলাম, এই যে দেখতে পাচ্ছেন। ওর আসলে মানে বাংলাদেশের প্রতি একটু দুর্বলতা আছে, বাংলাদেশ নাকি ওর খুব ভালো লাগে। আচ্ছা বাংলাদেশ কেমন লাগে তোমার? বাংলাদেশ আমার ভালো লাগে, কিন্তু আমি একবারও যাইনি ওখানে, যাওয়ার খুব ইচ্ছা আছে। হ্যাঁ তুমি যদি যাও, হ্যাঁ তারপরে গেলে পরে বাংলাদেশের যত ভালো ভালো জায়গা আছে তোমাকে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দর্শককে একটু হাই বলে দাও। হাই। তো আসলে জায়গাটা অসম্ভব সুন্দর একটি জায়গা, যদি আপনারা এখানে আসেন তাহলে ভালো একটা সময় পার করতে পারবেন। যেমন আমরা এখানে আসছি বেশ 2-3 ঘন্টা হয়ে গেছে, তো এখানে আরও বেশ কিছু সময় আমরা থাকবো, তারপরে আমরা অন্যদিকে যাওয়ার প্ল্যান করব। তো বন্ধুরা এই হচ্ছে সেই গঙ্গা নদী, মানে এই ঘাট। এখানে এই ঘাটে সবাই যারা পুজো দিতে আসে এখানে, তারা এখানে স্নান করে। দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু লোক আছে যারা স্নান করতেছে। ঘাটটা আসলে এখন নদীতে জল অনেকটা কম, কারণ ভাটার সময় জোয়ারে এখানে একদম পরিপূর্ণ থাকে, তখন স্নান করতে ওখানে সবাই সহজে স্নান করতে পারে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন আমার পিছনেই গঙ্গা নদী, আর এই নদীর পাড়ে উঠি একটা মন্দির। ঘুরিয়ে নিয়ে তো গাইস আমরা এখন ওই ঘাটে যাব, আর ওই ঘাট থেকে লঞ্চে আমরা যাব দক্ষিণেশ্বর, মানে গঙ্গা নদীর এপার আর ওপার। মানে এপারে হচ্ছে বেলুড় মঠ আর ওপারে দক্ষিণেশ্বর। চলুন আমরা ঘুরে আসি। তো গাইস আমরা এখন আছি দক্ষিণেশ্বর যাওয়ার ঘাটে, পিছনে টিকটকার দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে এই যে আমার সামনে যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা লঞ্চে করে আমরা চলে যাব একদম দক্ষিণেশ্বর। তো সেখানে গিয়ে আপনাদের দেখাবো দক্ষিণেশ্বর মন্দিরটা। তো চলুন গাইস, যে দেখতে পাচ্ছেন আমার সাথে যারা আছে তারা কফি খাচ্ছে সবাই। তো আমরা এখন কফি খাবো, কফি খাওয়ার পরে এখানে এই ঘাটে যখন লঞ্চ আসবে তারপরে আমরা উঠব। তো গাইস অবশেষে আমাদের লঞ্চ ঘাটে আসলো, তো আমরা ঘাট থেকে নামতে দেখতে পাচ্ছেন আমরা অবশেষে লঞ্চে উঠে গেলাম। আমি এখন একদম লঞ্চের সামনে আছি। তো
আর কিছুক্ষণের মধ্যে আমরা দক্ষিণেশ্বর পৌঁছাবো। এই যে দেখতে পাচ্ছেন সামনে, তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি ক্যামেরায় দেখাচ্ছি যে সেতুটা, এটা হচ্ছে দক্ষিণেশ্বর সেতু। মানে আমরা এটা নিচ দিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছাবো। তো সেতুর কাছে আসলে আমি আপনাদের সেতুটা পুরো দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে গঙ্গার ঘাটে অনেক ধরনের মন্দির, মানে এখানের ভিউটা আসলে অসাধারণ। তো দক্ষিণেশ্বরে অন্যভাবেও যাওয়া যায় ওই ব্রিজ পার হয়ে। তো আমরা একটু অন্যভাবে যাচ্ছি, নৌকায় মানে লঞ্চে করে। এটা অন্যরকম একটা মজা এটায় যাওয়ার। তো আপনারা যদি ভেলুর মঠ থেকে দক্ষিণেশ্বর যান তাহলে আমি বলবো এই লঞ্চেই যান, কারণ লঞ্চে যেতে অন্যরকম একটি মজা। এই শর্ট একটা জার্নি কিন্তু আসলে খুব মজার একটা জার্নি। তো গাইজ সাথেই থাকবেন, আমি আপনাদের দেখাবো দক্ষিণেশ্বর মন্দিরে গিয়ে। তো সেই পর্যন্ত এখানকার আশেপাশের ভিউটা দেখাই।